Ciao a tutti, come state? সহজ উপায়ে ইতালিয়ান ভাষা শিখার আ দুই লেভেলর আজকের ক্লাসটা হচ্ছে ক্লাস 3। আজকে আমরা শিখব ইল পাসাতো প্রসিমো রেগুলারে। পাসাতো প্রসিমো রেগুলারে করার জন্য আমাদের দুইটা ভেরবি দরকার, ভেরবো আভেরে এবং এসেরে। এই দুইটা ভেরবি ছাড়া পাসাতো প্রসিমো বা অতীতকাল আমরা ইতালিয়ান ভাষায় করতে পারবো না। পাশ্চাত্য প্রসিমো বা অতীতকাল নিয়ে অনেকগুলো ভিডিও আপলোড দেওয়া আছে, যারা দেখেননি অবশ্যই দেখে নেবেন, ডেসক্রিপশন বক্সে আমি লিংক দিয়ে দেব। আজকের ভিডিওতে আমরা অনেকগুলো ফ্রাজি নিয়ে আলোচনা করব, তো অবশ্যই ভিডিওটি আপনারা সবাই মনোযোগ দিয়ে দেখবেন, আর যদি কিছু শিখতে পারেন সবার সাথে শেয়ার করবেন। পাশ্চাত্য প্রসিমো কন ভেরবো আভেরে। ভেরবো আভেরের সাথে পাশ্চাত্য প্রসিমো করার ক্ষেত্রে আরে ভেরবির সাথে হবে আতো, come esempio ho mangiato, আমি খেয়েছি। এরে ভেরবির সাথে হবে উতো, ho ricevuto, আমি গ্রহণ করেছি বা আমি পেয়েছি। এবং ইরে ভেরবির সাথে হবে ইতো, come esempio ho dormito, আমি ঘুমিয়েছি। এরকমভাবে আমাদের পাশ্চাত্য প্রসিমো করতে হবে ভেরব আভেরের সাথে। অন্যদিকে ভেরব এসেরের সাথে পাশ্চাত্য করার জন্য আরে ভেরবির ক্ষেত্র হবে আতো বা আতা, sono andato অথবা sono andata, আমি গিয়েছি। এরে ভেরবির ক্ষেত্রে হবে উতো বা উতা, sono caduto অথবা sono caduta, আমি পড়ে গেছি। তারপরে ইরে ভেরবির ক্ষেত্রে হবে ইতো অথবা ইতা, sono partito অথবা sono partita, আমি রওনা দিয়েছি। অর্থাৎ আমরা যখন ভেরব এসের সাথে পাশ্চাত্য প্রসিমো করব, তখন মাস্কিলে নাকি ফ্যামিনিলে ওই হিসেব করে আমাদের পাশ্চাত্য প্রসিমো করতে হবে। যদি মাস্কিলে হয় তাহলে হবে ও, আর যদি ফ্যামিনিলে হয় তাহলে হবে আ। আদেশো ফাচ্চামো ই কম্পিতি, ভোই ফাতে ই কম্পিতি সোলো চিঙ্কোয় সেকন্দি। ওকে, আল্লোরা ইনিসিয়ামো, ভোই ড্যাশ ত্রপ্পো, ফাতে উনা পাউজা। La risposta avete lavorato troppo, fate una pausa. এখানে voi টা ইউজ না করলেও হবে, তবে ভেরব আভেরে অবশ্যই ব্যবহার করতে হবে। বইয়ের সাথে ভেরব আভেরের আভেতে হয়, আভেতে lavorato troppo, fate una pausa. La mia famiglia dash in Cina molti anni. La risposta, la mia famiglia ha abitato in Cina molti anni. এখানে la mia famiglia কিন্তু singulare, সেজন্য হয়েছে lui, lei, a, ঠিক আছে? La famiglia ha abitato in Cina molti anni. Tu dash il modulo che ti ho richiesto? La risposta, hai compilato il modulo che ti ho richiesto. Compilare মানে হচ্ছে পূরণ করা. Hai compilato il modulo che ti ho richiesto. I ladri dash della finestra e dash alcuni oggetti preziosi. La risposta, i ladri sono entrati dalla finestra e hanno rubato alcuni oggetti preziosi. Verbo entrare হচ্ছে প্রবেশ করা, অর্থাৎ যাতায়াতের ক্ষেত্রে এটা ব্যবহৃত হয়। পাশ্চাত্য করতে গেলে verbo essere দরকার, সেজন্য হয়েছে sono entrati, maschile plurale i ladri, sono entrati. আর rubare হচ্ছে চুরি করা, এজন্য হয়েছে hanno rubato. Lui mi dash una storia complicata. Io non dash a una sola parola. La risposta, lui mi ha raccontato una storia. Io non ho creduto a una sola parola. এখানে raccontare অর্থ হচ্ছে গল্প বলা, সেজন্য হয়েছে লুইয়ের সাথে আ রাকন্তাতো।
Io non ho creduto. Ami bishash corini. Verbo credere, orto bishash kora. Verbo avere shate hoece passato ho creduto. A una sola parola. La notte scorsa un fulmine dash in giardino e dash un albero. La risposta: la notte scorsa un fulmine è caduto in giardino e ha colpito un albero. Ekhane fulmino hocche bojropat ebong caduto hocche pore jawa. E caduto verbo essere sathe hoyeche. A colpito verbo colpire ortho hocche aghat kora. A colpito aghat koreche un albero ekti gachke aghat koreche. Noi dash in ritardo perché dash un problema con la macchina. La risposta: noi siamo arrivati in ritardo perché abbiamo avuto un problema con la macchina. Verbo arrivare jokhon passato hoy tokhon verbo essere sathe. Ekhane noi ache shejonno siamo arrivati plural hoyeche. Verbo avere passato hocche avuto. Abbiamo jehetu ekhane noi ache shejonno abbiamo hoyeche. Abbiamo avuto un problema con la macchina. Noi non dash più dash in quel ristorante perché dash troppo caro. La risposta: noi non siamo più tornati in quel ristorante perché è diventato troppo caro. Ekhane tornare ortho fire jawa ebong diventare ortho hocche howa. Duita verbo jokhon passato hoy tokhon verbo essere sathe hoy. Diventato e diventato troppo caro mane khub dam hoyeche, onek dam hoyeche. Purtroppo le pizze che abbiamo dash sono dash freddo. La risposta: purtroppo le pizze che abbiamo ordinato sono arrivate freddo. Ordinare ortho hocche order kora. Er passato hobe abbiamo ordinato. Amra order korechi. Verbo arrivare hocche pouchano. Sono arrivate mane pizze gulo poucheche freddo. Thanda poucheche. Passato hobe verbo essere sathe. Sono arrivate. Maria dash un po' troppo e infatti è dash 5 kg. La risposta: Maria ha mangiato un po' troppo e infatti è ingrassata 5 kg. Verbo mangiare passato corto hole verbo avere sathe corto hobe ha mangiato. Ebong ingrassare ortho hocche ojon briddhi pawa. Shejonno ekhane passato hoyeche e ingrassata. Maria feminile singulare tai e ingrassata hoyeche. E ingrassata 5 kg. Loro sono dash di 9 punti. Abbiamo dash qualcosa. La risposta: loro sono salito di 9 punti. Abbiamo guadagnato qualcosa. Ekhane salire hocche upore utha. Er passato korte verbo essere sathe korte hobe. Loro sono salito. Tara upore utheche. Abbiamo guadagnato. Amra orjon korechi. Qualcosa matro kichu. Abbiamo guadagnato. Non ho dash il tempo di leggere la tua mail. Abbiamo dash fino a tardi. La risposta: non ho avuto il tempo di leggere la tua mail. Abbiamo lavorato fino a tardi.
এখানে ভার্বো আভেরের পাশাতো হয়েছে অ আভূত, এবং ভার্বো লাবোরারের পাশাতো হচ্ছে লাবোরাতো, আমরা কাজ করেছি আব্বিয়ামো লাবোরাতো, আমরা কাজ করেছি ফিনো আ তার্দি, দেরি পর্যন্ত। ইয়েরি সেরা তু ড্যাশ কন সিলভিয়া এদোভে ভোই ড্যাশ, La risposta ieri sera tu sei uscito con Silvia e dove voi siete andati? এখানে tu হচ্ছে maschile singolare, সেজন্য verbo essere এর সাথে হয়েছে uscire, uscito, sei uscito, তুমি গিয়েছো, এবং andare হয়েছে andati, কারণ তোমরা কোথায় গিয়েছিলে। verbo andare এর passato হচ্ছে verbo essere এর সাথে, এবং প্লুরাল বহু বচনে হওয়ার কারণে হয়েছে আন্দাতি। বাম্বিনি, ভোই ড্যাশ সুলে মন্তানিয়ে রোসে, নন ড্যাশ পাউরা, লা রিসপোস্তা বাম্বিনি ভোই সিয়েতে আন্দাতি সুলে মন্তানিয়ে রোসে, নন আভেতে আভুতো পাউরা। বাম্বিনি এখানে প্লুরাল ফর্মে অর্থাৎ বহুবচনে আছে, সেজন্য ভার্বর আন্দারের পাশাতো হয়েছে আন্দাতি, ভোই সিয়েতে আন্দাতি। অপরদিকে ভার্ব আভেরের পাশাতো হচ্ছে আভূত, যেহেতু এখানে ভোই আছে সেজন্য হয়েছে আভেতে, ভার্ব আভেরের সাথে, আভেতে আভূত পাউরা, তোমাদের ভয় লাগেনি। ইল প্রফেসরে এ আপেনা ড্যাশ মা আ ড্যাশ উনমে সাহায্য পেরতে, লা রিসপোস্তা ইল প্রফেসরে এ আপেনা উশিত মা আ লাশাত উনমে সাহায্য পেরতে। এখানে উশিরে হচ্ছে ভার্ব এসের সাথে পাশাতো করতে হবে এ উশিত, এবং লাশারে হচ্ছে ছেড়ে দেওয়া, এটার পাশাতো করতে গেলে ভার্ব আভেরের সাথে হবে। ইল প্রফেসর এখানে মাস্কিলে, সেজন্য হয়েছে আলাশাতো, ভার্ব আভেরের সাথে হবে আলাশাতো, আলাশাতো উন মেসাজো পেরতে। মারিয়া এ আলিনা সোনো ড্যাশ পের বোলোনিয়া ত্রে জোর্নিফা, লা রিসপোস্তা মারিয়া এ আলিনা সোনো পার্তিতি বোলোনিয়া ত্রে জোর্নি ফা। এখানে পার্তিরে অর্থ হচ্ছে রওনা দেওয়া, পার্তিরে ভার্বর পাশাতো করতে ভার্ব এসের সাথে করতে হবে, যেহেতু এখানে মারিয়া এবং আলিনা প্লুরালে বহুবচন, সেজন্য হয়েছে পার্তিতি, লরো সোনো পার্তিতি, লরো সোনো পার্তিতি। ইয়েরি সেরা আল রিস্তোরান্তে আবিয়ামো ড্যাশ উন পত্রপ, লা রিসপোস্তা ইয়েরি সেরা আল রিস্তোরান্তে আবিয়ামো পাগাতো উন পত্রপ। ভার্ব পাগারে অর্থ হচ্ছে বিল দেয়া, এর পাশাতো প্রসিমো করতে অবশ্যই ভার্ব আভেরে ব্যবহার করতে হবে আবিয়ামো পাগাতো, উন পত্রপ, আমরা একটু বেশি বিল দিয়েছি। রাগাৎসি আবেতে ড্যাশ ইল রিম্বোর্স পেরলে স্পেজে দি ভিয়াজ্য, লা রিসপোস্তা রাগাৎসি আবেতে রিচেভুত ইল রিম্বোর্স পেরলে স্পেজে দি ভিয়াজ্য। রিচেভেরে অর্থ হচ্ছে রিসিভ করা, গ্রহণ করা বা পাওয়া, এখানে বলা হয়েছে যে তোমরা কি কোনো ফান্ড পেয়েছো নাকি। ইল রিম্বোর্স হচ্ছে ফান্ড, লিস পেজে দি বিয়াজ্য, কোনো ভ্রমণের জন্য ফান্ড পেয়েছো নাকি। বনজোর্ন অ ড্যাশ উন্তা আবল পের সেই পেরসনে আ নমে আলিনা, লা রিসপোস্তা বনজোর্নো
ho prenotato un tavolo per 6 persone a nome Alina. এখানে প্রেনোতারে শব্দের অর্থ হচ্ছে বুকিং দেওয়া বা বুকিং করা। এর পাশাত প্রসিম হবে ভার্ব আভেরের সাথে অপ্রেনোতাতো, আমি বুকিং করেছি। লা দত্তরেসা এ যা ড্যাশ লা রিসপোস্তা লা দত্তরেসা এ যা আন্দাতা। যেহেতু এখানে ডাক্তারটা মহিলা সেজন্য ভার্ব আন্দারের পাশাত হবে ভার্ব এসের সাথে এবং আন্দাতা হবে। লা দত্তরেসা এ যা আন্দাতা, আর যদি মাস্কিলো হতো তাহলে হতো আন্দাত। তো এই ছিল আজকের পড়া পাশ্চাত্য প্রসিমো কন ভার্বি রেগুলারে। এখানে আমরা 20টি উদাহরণ নিয়ে আলোচনা করেছি। যদি এখানে কোনো কিছু না বোঝেন অবশ্যই আমাকে কমেন্ট করবেন, ইনশাল্লাহ সবার কমেন্টের আনসার দেওয়ার চেষ্টা করব। আর অবশ্যই আপনারা ভিডিওটা খুব মনোযোগ সহকারে দেখবেন, তাহলে খুব সুন্দরভাবে আপনারা বুঝতে পারবেন এবং পাশ্চাত্য প্রসিমো কীভাবে হয়, কোন ভার্বর সাথে এসেরে এবং কোন ভার্বর সাথে আভেরে হয় সেটা বুঝতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাইকে ধন্যবাদ, আল্লাহ হাফেজ।